500 আলু আর চাটনি দিয়ে একটু খাই। আমি অনেকক্ষণ ব্লগ করেছিলাম তো জানা মাম্পিকে বলে দিই এমনটা খাওয়া যাবে। सो हेलो माय ब्यूटीफुल पीपल, आज का एक नतून दिन नतून सकाल एंड नतून वीडियोर साथे बिग वेलकम टू माय चैनल पायल्स आर्ट एंड ब्यूटी एंड आई एम योर पायल। आई होप कि तुम्हारा सबाई भीषण भलो आज सुस्थ आज स्वाभाविक आज देखे चूलटा कीरकम साइन कर साइनी साइनी हेयर व्हाट एवर। तो आज के हे एक ब्लॉग वीडियो ठीक है, आज के हे 3 तारीख हमें ब्लॉगट शूट करछी बट अपलोड होबे कल के 4 तारीखे। तो आज के सारा दिन हमें क्यों करछी की प्लान्स ताई नहीं, आज के तो डेली ब्लॉग डेली बेसिस ब्लॉग एक आज के नाथिंग स्पेशल। तो आज के एक डेली बेसिस ब्लॉग, तो चलो ब्लॉगटा के कन्टिन्यू करो और साथे थको और वीडियो देखते थको। देखते ही पाच कि सुंदर रोद पड़े, हमें यही मुहूर्त हमार बैलकनी दाड़ी आछी दिक्कत रोदटा पुरो मुखे एसे पड़े और हमार भीषण भलो लगे रोदटार मध्य दाड़ी कथा बोलते। देखो रोदर मध्य दाड़ी जो वीडियो करो ना तर रिंग लाइट लागे ना, फर्स्ट अफ अल को लाइट सेटअप किच्छू लागे ना, सानलाइट इट्स टू गुड और शीतकाले सानलाइट तो टू माच गुड हो जाए। तो चलो ब्लगटा देखते थको संगे। सो ओ वाह भलो लगे तो देखते। तो हमें जो सब समय बोली सकाले उठे फेस वाश करा खूब इम्पोर्टेंट ठीक है। तो आज के एक्सरसाइज करी कारण आज के एक लेट हो गए और बीएड प्रचुर खाता लेखार चाप पड़े गए, सो हमें और एक्सरसाइज कर समय पासी ना गाई। सो व्हाट एवर, तो मुखटा फेस वाश तो अवश्य करब, नीचे जाब फेस वाश करब और चटपट कर दिन के आज के स्टार्ट कर। হচ্ছে যে এইটা আমার কালকে এসেছিল ঠিক আছে, এটা একটা জ্যাকেট আছে যেটা আমি আমার মায়ের জন্য অর্ডার করেছিলাম বাট মায়ের এটা বড় হয়ে গেছে এরকম দেখতে। ইটস ব্লু কালার জ্যাকেট, দেখাচ্ছি এই দেখো এই যে লেদারটা টুপি ভালো চেন আছে এখানে সবটাই ভালো কিন্তু খুব একটা পছন্দ হয়নি তাই। सो तोमादेरके आमी जेमनटा बोलेछिलाम एटा आमी रिटार्न करब। तो फ्लिपकार्ट थेके आमाके फोन करेछिल आर आमी जे रास्ता दिए हाँटते हाँटते जाच्छि ओई देखो दाड़िये रयेछे आमार डेलिवरि बॉय छेलेटा दाड़िये आछे ओखानटाय, आमी ओके एटा रिटार्न करब। तो चलो एटाके रिटार्न करे दिई। फिटिंग्स ना एक टूपी प्रॉब्लम, टूपी तो मुख ढेके जा सो तुम्हारा देखते ही पहले हमें फ्लिपकार्ट ओके दिल के जिज्ञेस कर प्रॉब्लम बल्लम फिटिंग्स प्रॉब्लम है ना तेनाली देखे फेके नहीं गलो तपर इसे तुम्हारे साथ कथा बोल एक सूझ पाए क्या कि क्लस करते हो तो क्लस फ्लस हो गए एबारमें चटपट जाब स्नान करते स्नान करब एंड तपर खावा दावा कर एक रेस्ट नहीं विकेले बेरोब विकेले एक जगह जाब कथाए जा थामनेल देखे कि अंदाज करते पे। बेलदाते एक फानुस फेस्टिवल है अरेंज कर बेलदारी ऐले मेरा मिले, सो से फानुस फेस्टिवल प्रत्येक इयारे ना एबछरो होच्छे एबछरो कोविड स्वास्थ्य विधि मेने समस्त किछु एकदम प्रॉपरलि सिक्योर करे एबछरो होच्छे तोमादेर फानुस फेस्टिवल सेखाने आमरा जाच्छि एबारे आमि प्रथमबार जाबो, आगे अनेके अनेकबार गेछे बाट आमार जावाई प्रथमबार फानुस फेस्टिवाले। तो आमि फार्स्ट टाइम फानुस फेस्टिवाले जाच्छि, भीषण मजा होबे आमार साथे आमार बंधु बान्धवराओ जाच्छे आर ओखाने गिये प्रचुर बंधु बान्धवदेरके आमि पेये जाबो आई होप सो। और एख बस कथा बोलो ना स्नान करते जाब तो सब बचर ही बाड़ी कम बेसि टुनि बाल्ब लागाना है तो एबारे एक एखान ओटा खुले गए ना ओखने खानिकटा लागाना और ये जैगाट ओ मा जैगाट आर खुले पड़े गए देखो ओपरे डबल टेप दिए प्रत्येक के सिक्योर करा ओई ओपरे सिक्योर करा खुले गए उठिए दीते हैं और बाकी नीचटा एरकम एक कनेक्शन करा खूब एक नय मोटामोटी छोटो खाटो कर प्रत्येक बाड़ीते ही जेहेतु दे सो हमारे बाड़ी तो देवा एखे देखो ना पड़े गेटा ओपरटाते छो दाड़ाओ टांगी दे एरकम भाव एक सिसटेम छोटाओ खानिका खुले पड़े गए सो बस दैट्स इट। सो हमारे सब कटा कर्नार जो बाड़ी आज सब पचंद कर्नार हलो ये कारण एखे देखा ये झूला ठीक है ना ये झूलाटा एमनी कर झूला जाए मैं ये गोल कर जो झूलागुलो है ना सरकम भाव एखे गोल गोल राउंड राउंड घोरा जाए एंड सब समय चेष्टा कर एखानटा बसे थार कारण ये हमारे सबथे फेवरेट प्लेस। तो तुम्हरा देखो ये एम कर
গল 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 করে ঘোরা যায়। তো এটা হচ্ছে আমার বাড়ির সব থেকে মানে সব থেকে কাছের সব থেকে পছন্দের জায়গা তোমরা বলতে পারো। সো আমি এখানে বসে থাকি অনেকটা সময়, এখান দিয়ে রাস্তাটা সাইডে দেখা যায়, আমি এখানে বসে বসে সবার সাথে গল্প করি, কথা বলি। সো যেটা বলার জন্য আগে যে আমি এখন ইদানিং এটা ইউজ করছি নিভিয়ার সাওয়ার জেল, এইটা এখন আমি ভীষণ ইউজ করছি নিভিয়ার সাওয়ার জেল। এটা স্মেলটা ভীষণ ভালো, স্মেলটার জন্য আমার ভীষণ ভালো লাগে। আগে একটা ব্লু কালারের ছিল, এটা নিভিয়ারটা সাওয়ার জেল, এখানে নিভিয়াটা লেখা আছে, উল্টো দেখাচ্ছে বাট এখানে নিভিয়াটা লেখা আছে। এটা আমার খুব পছন্দের একটা সাওয়ার জেল জানো তো। আর মাত্র প্রাইস কত জানো? 99, মাত্র 99 টাকা এরকম একটা বটল তোমরা পেয়ে যাচ্ছ। আর এটা ম্যাক্স টু ম্যাক্স যদি তুমি একা ইউজ করো বা আমরা, আমি তো একাই ইউজ করি, আমার বাড়ির লোক ইউজ করে না, হোয়াট এভার, আমার বাড়ির লোক খুব একটা এটা ইউজ করে না, বাড়ির লোক সাবানেই কাজ চালায়, বাঙালি তো বস, বাঙালি তো, আমি একাই ইউজ করি। 2 মান্থ চলে যায় খুব অল্পতেই, খুব একদম ভালো কাজ, মানে ভালো মানে বেশি ইউজ করতে হয় না, এটা খুব কম পরিমাণে দিলেই এটা হয়। আর তোমরাও এটা বাই করতে পারো, অবভিয়াসলি সমস্ত দোকানেই এটা অফলাইন অনলাইন সব জায়গায় অ্যাফোর্ডেবল আছে। আমি তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম যে আমি আজকাল নিভিয়া সাওয়ার জেলটা ইউজ করছি। সো এখন মোটামুটি কটা বাজে বলো তো? 2:30, আমার খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আমি এখন একটু ঘুমোবো, ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে, ঘুমোবো। আমি এতক্ষণ ধরে প্র্যাকটিক্যাল লিখছিলাম, এই যে কোথায় আমার খাতা বইগুলো, দাঁড়াও, এই যে এতক্ষণ আমি লেখালেখি করছিলাম, এখন আমি ঘুমোবো। আর আমার ব্ল্যাঙ্কেট এই যে বেরিয়ে গেছে, আশা করি তোমাদের অনেকেরই ব্ল্যাঙ্কেট বেরিয়ে গেছে, যারা আমার মতন একটু শীত কাতুরে তাদের তো ব্ল্যাঙ্কেট মাস্ট বি বেরিয়েছে। এটা হচ্ছে আমার ব্ল্যাঙ্কেট, কি ভাল লাগে না? সো জাস্ট আমি একটু ঘুমোবো। সো ব্ল্যাঙ্কেট তো আমার বেরিয়ে গেছে তোমরা যেটা দেখতে পেলে, আর এখন আমি একটু ঘুমোবো। আর এখন মোটামুটি 2:30 বেজে গেছে, তোমাদেরকে আমি একটু আগেই বললাম না যে ফানুস ফেস্টিভ্যাল আছে আজকে যাব, তো সেটা হচ্ছে 5টাতে যাব, 5টার সময় ফানুস ফেস্টিভ্যালে আজকে আমি যাব, দেখাবো ওখানে কী হচ্ছে কী না হচ্ছে, প্রথমবার যাচ্ছি, আমার ভীষণ এক্সাইটেডও লাগছে। তো পুরো ব্লগটা দেখো, ফানুস ফেস্টিভ্যাল আমি কীভাবে এনজয় করছি। এখন একটু ঘুম ঘুম করে নিই, আবার পরে কথা। তো ঘুমানোর আগে একটু কমলা লেবু খাবো, মা দিয়ে গেল, হইতকালে ভালো। সো যেটা বলেছিলাম, আজকে ফানুস ফেস্টিভ্যাল আছে, দেখো বাইরে টুনি বাল্বও জ্বলছে, আমাদের বাড়িতে নিচেও জ্বলছে। সো আজকে যে ফানুস ফেস্টিভ্যাল আছে, আমি হয়ে গেছি রেডি, আর আমরা এক্ষুনি বেরোবো। যাওয়ার কথা ছিল 5টাতে, কিন্তু এখন 6টা বাজতে যায়, মাম্পি অলমোস্ট চলে এসছে, অ্যান্ড ওই যে মাম্পি ওখানে রেডি হচ্ছে, ওরা আমার বাড়ি আসে বেসিক্যালি সাজার জন্য, সাজে গোজে জিনিসপত্র নিয়ে ফির চলে যায়, নো ম্যাটার। তো আমরা জাস্ট এবার বেরোবো, মোমোর জন্য ওয়েট করছি। মোমো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, মাম্পি এদিকে একটু আয়, কিছু বল। আরে এদিক তোতে আর এই আমি কিন্তু সেজেই এসেছিলাম, এই যথেষ্ট মিথ্যে কথা বল, ও যদি লেট করে তাহলে মেকআপ তো স্বাভাবিক কমে যাবে না, তো কিছু করার নেই। তো তুই তোর কেমন মেকআপ, যে মেকআপ কমে যায় কি করব বাবা, আমি তো এত সুন্দর মেকআপই করতে পারি না। আমার বাড়ি এসে এরা সাজে, আমার জিনিসপত্র নিয়েই সাজে, আসলে তোর জিনিসে একটা আলাদাই আলাদাই না লাগালেই একটা আলাদাই গ্লো চলে না, ওই সব আমার জিনিসপত্র আর তো শেষ হয়ে যায় ভগবান আমার, হোক কিনে দেবো তোকে, তো আচ্ছা বলে দিই, আমরা এসে গেছি ফানুস ফেস্টিভ্যালে। দেখো এখানে বড় করে একটা ব্যানার লাগানো আছে, চলো পাল্টাই তরফ থেকে ফানুস ফেস্টিভ্যাল অ্যারেঞ্জ করা হয়েছিল, এখানেও দেওয়া আছে ব্যানার চলো পাল্টাই। আর এখানে একটা সেলফি জোন করা আছে, সবাই মোটামুটি কাজে ব্যস্ত আছে ফর ফানুস ফেস্টিভ্যাল। তো চলো বাকি ভিডিওটা এনজয় করো। তো ফাইনালি আমরা চলে এসেছি এখানটায়, পেছনে একটা মঞ্চ মতো হয়েছে, ওই দূরে যেটা দেখতে পাচ্ছো সেটা হচ্ছে মঞ্চ, আর প্রচুর গান বাজছে, আমি জানি না এখানে কি হবে। তো মোমো এসে গেছে যার জন্য আমরা ওয়েট করছিলাম, আর মাম্পি তো আছে অ্যান্ড উইথ মি অলওয়েজ, আর একজন আছে সেটা হচ্ছে মেহুল, মাস্টার খোল একটু মাস্ক মেহুল, ও আমাদের সাথে আজকে জয়েন করেছে, আজকে আমাদের সাথে ফানুস ফেস্টিভ্যালে এসেছে, কেমন লাগছে তোমার এসে? খুব ভালো লাগছে, এখানে তো ভীষণ সুন্দর মিউজিক পাচ্ছে, পেছনে প্রচুর কাজ চলছে, মাঠটাকে বলছে পুরোটা সাজাবে, তারপরে আই থিঙ্ক শুরু হবে।
সো আমরা আপাতত এখানে ওয়েট করছি আর অলমোস্ট এখন 6:25 স্টার্ট হলে তোমাদের পুরো ভিউটা দিচ্ছি। মোমোর মুডটা একটু গরম, একটু দাঁড়া, ওর মুডটা একটু গরম, বলছি শুরু হচ্ছে না। আর ও সেজে আসেনি বলে ওর একটু প্রবলেম হচ্ছে। আমরা প্রচুর ছবি তুলছি আর এখানে প্রচন্ড পোকা, তো আজকে আরেকজনকে ইন্ট্রোডাকশন করাবো। হ্যাঁ আয় আয় এবার চলে আয়। খুব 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 চেনা মুখ, ফটোগ্রাফার, বিল্ডার, একমাত্র ফটোগ্রাফার। ক্যামেরা দেখা, এই যে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। নাম বল। আমার নাম সিনু। সিনু তো ও এসছে আর ওর সঙ্গে দেখা হয়েছে এন্ড সবাই মিলে খুব আনন্দ করছি। তো এটা শুরু হবে কখন ভাই? 12:00 দিয়েছিস ভাই? 12:00? এখানে তো বিরিয়ানির একটা স্টিকার লাগানো আছে, কেন ওই বিরিয়ানির অ্যাডভার্টাইজ দেওয়া আছে, 12:00 কেন নিয়ে আসবো? টাইম কাটবে কি করে? হোয়াটএভার, কখন শুরু হবে সেটা বল। শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। জাস্ট ওয়েট। ব্যাপার হচ্ছে ফানুস ফেস্টিভ্যাল শুরু হতে এখন প্রায় অনেকটা বাকি, তো তার জন্য আমরা একটু খেতে চলে এসেছি, মোমো খেতে চলে এসেছি। তো খাওয়া দাওয়া করে আবার ওখানে যাব, প্রায় আরও 1.5 ঘন্টা মতো লাগবে ওদের সব কিছু অ্যারেঞ্জ করতে। সো আপাতত খাবো দেন। আচ্ছা, তো বেলদার ওপর মানে বেলদাতে রেস্টুরেন্টটা আছে, এটা হচ্ছে তৃপ্তি, ঠিক আছে? তো খানিকটা এরকম দেখতে, আর এই যে এরা বসে আছে খাচ্ছে। কী খাবি? খাওয়ার আসেনি। কী খাবি? ওই তোকে খাবো, মোমো কে খাবো। আজকে মোমো মোমো খেতে এসছে। ইয়েস অফকোর্স। সো মোমো উইথ মোমো, আজকে মোমোর সাথে মোমো খাবো। মাম্পি একটু অতি ওদিক থেকে ব্লগটা কর, আসুক একটু বক বক করি। মশা রে আসছি আমরা। সো মোমো উইথ মোমো খেতে চলে এসছি আমরা, আর সাথে আছে মোমো। মোমোর ভীষণ গরম লাগছে, তাই জন্য ফ্যান চালাতে বলছি। আমি অনেকক্ষণ ব্লগ করেছিলাম, তাই জন্য মাম্পিকে বলিনি। এমনটা খাওয়া যাবে মোটেও না রে, ফোনটা ধর না এই মোটেই। এটা এটা শুধু ক্যামেরার জন্য, এটা আমি ধরেছি বলে। মেনু কার্ড মানে তুই ধরে রাখবি, সেটা ধরে রাখ। হ্যাঁ অবশ্যই। এই তোরা ঝগড়া করছিস, আমি একটু বলি, আমরা মোমো অর্ডার করেছি ভেজ। ও মামা মামা শ্যামা পোকা, শ্যামা পোকা, শ্যামা পোকা। তো আমরা মোমো অর্ডার করেছি, প্রায় অর্ডার করেছি। তো আমাদের খাবার চলে এসছে, এটা হচ্ছে মোমো, আর এটা এই যে চাটনি, এটা হচ্ছে চাটনি আর মোমো। মোমো উইথ মোমো, মোমো মোমো প্লিজ। মোমো আর এটা হচ্ছে ফ্রাইড মোমো, এই হচ্ছে ভেতরটা, আর এই হচ্ছে সস। আমি এই দেব, এই খাবো, এই খাবো। ভেতরে জিনিসপত্র বেরিয়ে গেছে, চাটনিটা কিন্তু ভালো করে, কিন্তু এটা সস দিয়েছে। তুই কি মাম্পির থেকে নিলি? আমি মাম্পির থেকে একটা নি। বন্ধুকে বুঝতে পারছিস না নিজেকে কি কতটা সন্তুষ্ট? কেমন হয়েছে বল। এবার আমি ট্রাই করতে চলেছি আমার মোমো। এই যে এখানে এসে গেছে, এটা হচ্ছে ফ্রাইড, না এটা হচ্ছে স্টিম মোমো। খাই, হ্যাঁ চাটনি দিয়ে একটু খাই। মাম্পি আমাদেরকে নিয়ে নিয়েছে দুখানা। তুই যে আগে আমাদেরকে নিয়েছিস দুখানা নয়, আমি একখানা নিয়েছি, ও একখানা নিয়ে ফানুস উড়ে গেল। স্টাফিংটা কিন্তু সাইডটা কিন্তু ভালো করেছে। Oh,
ভিজুয়াল এখনও চলছে, বাট আমরা আর নেই, আমরা বেরিয়ে এলাম, বাড়ি যাবো। অলমোস্ট 8টা বেজে গেছে, পিসির পড়াও শুরু করে দিয়েছে, অনেকের সঙ্গে দেখা হয়েছে, ভীষণ মজা হয়েছে, বাকি সব তোমরা ভিডিওতে দেখো। দুটো জালি একটা, রান্নাঙ্গন হচ্ছে এক প্যাকেট, বিস্কুট সুগার ফ্রি, চিনি 500, আলু 1 কেজি, পেঁয়াজ 250, আদা 50, রসুনটা বল, আর কিছু সাদা তেল, কিসের কোন কোম্পানি কে বলে দে, ভালো কোম্পানি, ফরচুন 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 কাচ্চি গানি, রিফাইন তেল। সো ফাইনালি অ্যান্ড অ্যাট দি এন্ড অফ দি ডে আমি বাড়ি চলে এসেছি, ভীষণ মজা হয়েছে ফানুস ফেস্টিভ্যালে, সত্যি প্রথমবার গেছি বাট খুব মজা করেছি, খুব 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 মজা করেছি। আগে অনেকবার হয়েছে, আমরা যাইনি কখনো, এটা ফার্স্ট টাইম ছিল আমাদের, তো ভীষণ এনজয় করেছি, আমার তো খুব ভালো লেগেছে ওখানটায় গিয়ে, আর খুব ফটো তোলা হয়েছে, আমি সব ভিডিও রেন্টে দেবো। আজকের ব্লগটা এই অবধি, থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ব্লগ। সো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবে।